হ্যাঁ, এখন আমি আপনাদের দেখাবো কীভাবে ম্যাক্স প্লেয়ারের AC3 DTS অডিও সাপোর্ট না করলে কি করতে হবে। সেক্ষেত্রে আমি দেখাচ্ছি আমার এটাতে ম্যাক্স প্লেয়ার ফাইল আমার আমার এখানে অডিওটা শো করতেছে না। এই যে দিস অডিও ফরম্যাট ইজ নট সাপোর্টেড, এখানে কোনো সাউন্ড নেই, সাউন্ডটা হচ্ছে না। সেক্ষেত্রে এখন আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, অফার মেনু ওপেন করলাম। অফার মেনু ওপেন করে আমি এখানে গুগল দিব। গুগলে যে আমি এখানে লিখলাম AC3 অডিও ক্যান নট সাপোর্ট MX প্লেয়ার। তো সেক্ষেত্রে আমাকে অনেকগুলো এখানে রেজাল্ট দিল। ম্যাক্স প্লেয়ার কাস্টম কোর্স, এখানে যে দ্বিতীয়তে যে অপশানটা আছে MX প্লেয়ার কাস্টম কোর্স উইথ DTS 3, এখানে যে এটা আছে এইটা আমি এখানে দিলাম না। এখন আমি এখানে দেব সহজে যাতে জিনিসটা পাই, সেই জন্য আমি এখানে এটাতে দিব হাউ টু, এটাতে দেব। তো আমার এখানে নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, আমি দেখাচ্ছি। ফোন আর আনা, আমি এখানে অলরেডি একটা দিছি ফোন আর আনাতে। সেক্ষেত্রে এখানে আমাকে লিখছে যে আপনার কি প্লেয়ার এখানে সাপোর্ট না করতে পারে। যদিও আপনি ম্যাক্স প্লেয়ারটারে ভিডিওর জন্য সর্বপ্রথম চয়েস থাকে আপনার, সেক্ষেত্রে কি সমস্যা থাকতে পারে এগুলো এখানে দিছে। এর ভিতরে একটি সমস্যা হচ্ছে, সমস্যাটা এখানে দিছে আপনার বিভিন্ন ধরনের দিছে। আমাদের এখানে যাওয়ার দরকার নাই, আমরা একেবারে এখানে যাব। ধরেন এখানে দিছে, তারপরে রেট টুতে না, আমরা এখানে যাব হাউ টু মেক ম্যাক্স প্লেয়ার guidingteach.com, www.guidingteach.com যাব। এখানে দেওয়া আছে হাউ টু কাস্টম কোর্স টু ম্যাক্স প্লেয়ার সাপোর্টেড DTS অ্যান্ড AC। আমরা এখান থেকে দেওয়া আছে যে এগুলো লেখা আছে অনেক কিছু। তারপর এখান থেকে আমরা আছে এডিটিং দ্য কাস্টম কোর্স, এখানে একটা দেওয়া আছে কীভাবে কাস্টম কোডটা অ্যাড করতে হবে। প্রথমে আপনি সেটিংয়ে যেতে হবে ম্যাক্স প্লেয়ারের, তারপরে যে এখান থেকে সেটিংয়ে যাওয়ার সর্বশেষে নিচে একেবারে এখানে দেওয়া আছে যে কাস্টম কোড, এই কাস্টম কোডটাতেই আপনার ক্লিক করতে হবে। তারপর এখানে দিয়ে আছে নাও টু ইনস্টল দ্য কোডস, আমরা এখানে ডাউনলোডে দিয়ে নাও ইনস্টল দ্য কোডসে লোডিং দিলাম। তারপর লোডিং হচ্ছে। তারপর এখানে আমাদের ভার্সনটা যদি আপনার এখানে যেমন আমার আছে যে 1.7.0, কিন্তু এখানে দেওয়া আছে 1.80 হইলে, মানে আপগ্রেড ভার্সনটা হইলে আপনার এটা কিন্তু xda.com xda.com-এর ফ্রম xda ডেভেলপার্সগুলো এটা ওয়েবসাইটটা, ওইখানে আপনার ওই পেজে নিয়ে যাবে। তারপর এখান থেকে আমি আমার পছন্দের মতো আমার যেটা দরকার সেটা, যেমন আমার হচ্ছে যে 1.7.40 আমার MX প্লেয়ার ভার্সন। তো আমি সেই ক্ষেত্রে এখান থেকে আপনার নিব। তো সেক্ষেত্রে আমি এখানে ন্যানো যেটা আছে আমি ন্যানোটাকে চয়েস করব। ন্যানো জিপি, ন্যানো RB1 জিপি, এটা আমি চয়েস করলাম। চয়েস করার পর আমার এখানে লোডিং হচ্ছে। তারপর আমার এখানে পেজ আসলো, তারপর আমি এটা ডাইরেক্ট ডাউনলোডে দিয়ে দিলাম। আমার এখানে ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পরে হচ্ছে এখন আমার যে ফাইলটি আমি ডাউনলোড দিয়েছিলাম সেটি এখন ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ব্রাউজার যেটা আছে এটা থেকে আমি ক্যান্সেল করে বাইরে যাচ্ছি। তারপর আমি এখানে MX প্লেয়ারে যাচ্ছি, MX প্লেয়ার সেটিং, তারপর আছে আপনার অডিও না, ডিটেক্টর, সবার শেষে চাই কাস্টম কোড। এখানে এই কাস্টম কোড যেটা দেওয়া আছে এখানে ক্লিক করার পরে এখানে আমি যে ফাইলটিতে আমার ডাউনলোডটা গেছে, ডাউনলোডের ফাইলটা যেখানে গেছে আমি সেখানে যেমন SD কার্ডে যাচ্ছি, আমার SD কার্ডের ফাইলটা গেছে, যেমন এখানে আছে যে ন্যানো
1732 এটা। এখন এটা আমি এক্সিট করতেছি। সেটটা এখন আমার রিস্টার্ট নেবে, সেট না, ম্যাম এক্সপ্লেয়ারটা রিস্টার্ট নিল। এখন আমি আমার যে মুভিটাতে সাউন্ড হচ্ছে না সেটা এখন অ্যাপ্লাই করতে দেখতেছি। ইটস গুড, ফাইন। এখন আমার এখানে সাউন্ডটা হচ্ছে। হ্যাঁ, সাউন্ড হচ্ছে, এখন সাউন্ড হচ্ছে। এখন আর ওই লেখাটা এখন আর আসতেছে না। ওকে, থ্যাংক ইউ। যদি ভালো লাগে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।